আজকে ডে 3। সকাল সকাল এখন বাজে 4:46। উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে সব ব্যাগের প্যাকিং সব কমপ্লিট। দাদাও বিয়ের বাড়ি যাবে বলে তাড়াতাড়ি পৌঁছতে হবে ওখানে, তো আর্লি মর্নিং উঠে পড়েছি। আচ্ছা, এবার বেরোবো। হ্যাঁ, তো প্যাকিং দাদার হয়ে গেছে। তো এখানে কিন্তু ব্যাগ ওরও প্যাকিং হয়ে গেছে। তো ওই ঘরে যাই, গিয়ে কাদের কি হয়েছে সেটা দেখি। তো এই ঘরে এলাম, এখানে অভিরূপ ভাইয়ের রেডি, পুরো একদম সব। এদিকে আরেকজন রেডি হয়ে গেছে, লাভ করছি আওয়াজ। এখানে হেলমেট সব রেডি। এইটা কার? এটা আমাদের ওটা গাড়ি পিছনে বসে। ঠিক আছে, তো দেখতেই পেলে সবাই পুরো রেডি। এবার খানিকক্ষণ পরের মধ্যে বেরিয়ে যাবো। বাইরে গাড়ি স্টার্ট দিয়ে এসছি, ওটা দেখি গিয়ে। গাড়ি স্টার্ট হচ্ছিল না, অবশেষে স্টার্ট হয়েছে। তো কী হলো, আবার প্রবলেম দেখা গেল। সকাল তো বলবে না, পুরো অন্ধকার হয়ে আছে। এদিকে বাইক রেডি হচ্ছে, এখানে বাইক রাখা আছে। গাড়িগুলো স্টার্ট দেওয়া। এই তোমার গাড়িটা স্টার্ট দাও অভিরূপ। চলো গাড়িটা স্টার্ট দিয়ে নেওয়া যাক। তো আমার গাড়ি স্টার্ট দেওয়া কমপ্লিট। তো আরপিএম কত দেখাচ্ছে? আরপিএম ঠিক আছে। আওয়াজ স্টার্ট দেওয়া কমপ্লিট। সব রেডি তো? রেডি একদম সব রেডি হয়ে গেছে। এবারে বেরিয়ে পড়বো, বেরিয়ে আবার দেখা হচ্ছে। আমার গাড়ির এটা ঠিকঠাক লাগানো তো? হ্যাঁ, দেখে নিচ্ছি। ভাইয়ের গাড়ি ইয়ো। তোমার জ্যাকেটটা হ্যাঁ, তাহলে আসছি। ওকে ভালো করে যাবে। হ্যাঁ, তো বেরিয়ে পড়লাম। স্যার তাহলে আসছি। হ্যাঁ, তো দেখতে পেলে এখানে শুভম টুরিস্ট লজে আমরা ছিলাম। এখান থেকে এখন বেরিয়ে যাব। আজকের টোটালি 450 কিলোমিটার টোটাল আজকের রাইড আছে। তো যেই হোটেলে ছিলাম, সেই হোটেল মালিক হচ্ছে এক্স আর্মি। তো অনেক রাত্রিবেলা অনেক কথা হলো। ও এখন একটা প্রাইমারি স্কুলের টিচারিং করছে। কালকের কথা হয়েছে অনেক, খুব ভালো মানুষ। টোটালি ফুল এনজয় ছিল আমাদের, পুরো রাইডটা ফুল এনজয়। ওই ভাইয়ের হচ্ছে R15, ওটা অভিরূপ। ওর হচ্ছে যে কোনো দিন রাইড করেনি, এতটা জার্নি করেনি, তারপরে প্লেয়ার নিয়ে যাচ্ছি পিছনে। তো আমার পেছনে একজন যাওয়ার কথা ছিল। আমি ভাই বললাম যে ফার্স্ট রাইড করছি, সেই জন্য নিইনি। সেই জন্য একজন আরও আরেকজনের আসার কথা ছিল, সে আসলো না। তো আমি নিইনি, সেই জন্য আসতে পারিনি। সত্যি কথা বলতে প্রথমে বুঝতে পারিনি যে রাইডে, ভেবেছিলাম খুব কষ্ট হবে, লং জার্নি, এতটা যেতে পারবো কি যেতে পারবো না, দাঁড়িয়ে যেতে হবে অনেকটা, এরকম মনে হয়েছিল। তো এখন মনে হচ্ছে এখনও হয়তো অনেক, হাজার বললে হাজার চলে যেতে পারবো, এরকম ব্যাপার। কোনো প্রবলেমই নেই। মানে গাড়িটা মারাত্মক গাড়ি। মানে অনেকে বলে যে গাড়িটা প্রবলেম আছে, এতটা রাস্তা কি করে যাবি তোরা, দেখে শুনে যাস। ওনাকে বলছিল তো কোমর যন্ত্রণা করবে, হাত ব্যথা করবে, সব কিছুই নয়। আমি চালাচ্ছি তো,
টোটালি এতটা। প্রথম দিন এসেছিলাম প্রায় 350 কিলোমিটার, তো আজকের কালকেরও প্রায় অনেকটাই যাওয়া হয়েছে। তো টোটালি খুব ভালো লাগেছে, মানে কোনো প্রবলেমই হয়নি। আমার শুধু কাঁধে একটা ব্যাগ, তাও আমার কাঁধে ব্যাগ আছে একটা, তো তাও কোনো প্রবলেম নেই, ওই শুধু যাওয়া হচ্ছে। শুধু হেডলাইটটার একটু প্রবলেম আছে, হেডলাইটটা আলোটা প্রচণ্ড কম, পরে একটা লাগাবো হেডলাইটটা চেঞ্জ করতে হবে। বুঝতেই পারছি এই অন্ধকারে রাইড করা খুবই ডিফিকাল্ট, তাও আমি 40-40 গাড়ি চালাচ্ছি, 50-50 মাঝে মাঝে উঠেও যাচ্ছে। অন্ধকার রাস্তায় প্রবলেম হচ্ছে না। এখনও রাতের বেলা, মানে ভোর হয়ে গেছে প্রায়, তো অন্ধকার পুরো, তো প্রবলেম হচ্ছে না। রাস্তাটা দেখো সবাই, রাস্তাটা মানে কি বলবো, খুবই ভালো লাগছে। ঠান্ডা প্রচুর আছে, বাইরে প্রচুর প্রচুর ঠান্ডা। হাত ফাত এখানে জমে যাচ্ছে পুরো, হাতগুলো যেন মনে হচ্ছে কি বলবো। কি হচ্ছে ভাই, কি প্রবলেমটা কি? হ্যাঁ হরেন দেবে না এই রাস্তায়, হ্যাঁ হরেন দেবে সবসময়, আপার টিপার করবে, হরেন দেবে, ওভারটেক করলে হর্ন দিয়ে ওভারটেক করবে। হ্যাঁ ভুলভাল কথা বললে আমার নিয়ে যাবে না, থ্রেট দিচ্ছে, এইগুলো কিন্তু ঠিক নয়। ও ভাই, এ তো ঘুমিয়ে পড়েছিল গাড়ি চালাতে চালাতে। এই গাড়িগুলো সাইড করে দেয়, এই গাড়িটা ওই সাইডে রাখ, গাড়িগুলো সাইড করে ওই পারটায় রাখ, ওই পারটায় রাখ। কত বাকি আছে আর? হ্যাঁ 33-34 মতন এসছি, 33 না 75 বাকি এখনো 75 বাকি। যাই হোক, এখনো 75 কিলোমিটার বাকি। কি জোরে গাড়ি চালানো যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, পুরো হাত ফাত লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো দেখো সবাই দেখো, পুরো হাতটা লাল হয়ে গেছে, পুরো সকাল হয়ে গেছে। সেই রাত্রিবেলা বেরিয়েছি 4:30 4:45টার মধ্যে বেরিয়ে, 5টার দিকে বেরোলাম হয়তো, তো এখন বাজে সকাল হয়ে গেছে পুরো। একটু চা ফা খাও, এই খেয়ে দে আবার বেরোনো। তো এখানে এসেছি, এখন আমরা চা ফা খাবো, চায়ের দোকানে সব দাঁড়িয়ে আছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবারে এখান থেকে বেরোবো আমরা। স্ট্যান্ড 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 স্ট্যান্ড, চল।
পাচ্ছ ভিউটা, আমরা এখন গড় পঞ্চকোটে চলে এসেছি। তো অভিরূপ ভাই কীরকম লাগছে বল? হেভি লাগে জায়গাটা। ও তো পাহাড়। হ্যাঁ, পিছনে ফটো সেশন হচ্ছে, গাড়ি ফাড়ি একদম করে পুরো ফটো সেশন হচ্ছে। তো পুরো ভিউটা তোমাদেরকে দেখাই। সামনের থেকে দেখালাম, এবারে হচ্ছে পেছন থেকে দেখাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, পুরোটা দেখাই। ওরে বিভৎস লাগছে, মারাত্মক জায়গা এটা। Oh my God! দাদা পিছনে পড়ে গেছে, একটু ওয়েট করি। চলো। হ্যাঁ, চারিদিকে দুদিকে জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা, লাল মাটির রাস্তা। কি বলছে এই সরু রাস্তা দিয়ে আমরা এসেছি, এসে ওখানে গাড়িগুলো পার্ক করে একটু ফটো তুলে সঙ্গে সঙ্গে একটু বেরিয়ে যেতে হবে, আবার অনেকটা রাস্তা জার্নি করতে হবে। এমনকি লোকাল নাকি এখানকার? আচ্ছা, আমরা সেই বাড়িপুর থেকে এসেছি। ওই প্রশান্ত নাইয়া ওয়াইটি। প্রশান্ত নাইয়া ওয়াইটি। প্রশান্ত নাইয়া ওয়াইটি, PRASNTA সবে। দেখি কি আছে। এরপর কোথায় যাওয়া হবে? এরপর বারন্তি যাব। চ্যানেলের নাম জিজ্ঞেস করলো, সেলফি তুললো। তো দাদা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাও তাহলে, সাবধানে আসবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। ঠিক আছে ঠিক আছে। তো দাদা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, বিয়ের বাড়ি আছে, বাড়ি থেকে ফোন করেছিল
তো এখান থেকে বেরিয়ে যাবে, ওখান থেকে গিয়ে দেখা হবে। গিয়ে কিছু খেয়ে নিও। গিয়ে কিছু খেয়ে নিও, খাওনি তো কিছু খেয়ে নিয়ে নিও, আর সাবধানে যেও। ঠিক আছে, টাটা তাহলে। তো দাদা বেরিয়ে যাচ্ছে এখান থেকে। এবারে আমরা বারান্তি যাব এখান থেকে। বারান্তির ওখানে গিয়ে পুরো ভিউটা দেখাবো। আমরা টোটাল ছিলাম 8 জন, এখন বাড়িপুর পর্যন্ত আমাদের 7 জন গ্রুপ হয়ে গেল, একজন চলে গেল। খারাপ লাগছে, কিছু করার নেই। অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, তো বললো না, এতদিন তো ঘুরলাম, এটা পরিবারের সঙ্গেও তো সময় কাটাতে হবে, তো রিলেটিভ তো বিয়ের বাড়ি তো যেতেই হবে, তো একটু রেস্ট দরকার, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে গেল। রাস্তায় কিছু খেয়ে দিয়ে নেবে, খেয়ে দিয়ে নিয়ে ওখান থেকে সোজা বাড়িপুর। আমরা এখন বারান্তিতে চলে এসেছি। পেছনে আমাদের ভাইরা সব দাঁড়িয়ে আছে, ওখানে একটুখানি রেস্ট নিচ্ছে। তো তোমাদেরকে ভিউটা দেখাই। তো বিভৎস ওয়েদার, আজকে ঠান্ডাও লাগছে, প্লাস রোদ্দুরে উঠেছে, জ্যাকেট খুলতে পারিনি এখনো পর্যন্ত। তো তোমাদেরকে ভিডিওটা পুরো ভিউটা দেখাই এখানকার। পিছন দিকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ড্যাম, আর দূরে ওই যে ওটা হচ্ছে যে বারান্তি হিল, আর এটা হচ্ছে ড্যাম, আর এটা হচ্ছে যে সানসেট পয়েন্ট। সানসেট পয়েন্টের এখানে আছি আমরা এখন। তো অভিরূপ ভাই কিরম লাগছে? অভিরূপের একটু শরীরটা খারাপ লাগছে, অভিরূপের একটু শরীরটা খারাপ, এত রাইড করার পর খাওয়া দাওয়া করেনি, একটু খাওয়াতে হবে ছেলেটাকে। তো শরীরে এনার্জি কমে গেছে, এখন একটু এনার্জি কমে গেছে, এখন খাবে বলছি, পুরো মুখ শুকিয়ে গেছে, তাকাতে পারছি না, একটু তা ওরম বললে তো হবে না, খেয়ে দিয়ে আবার রাইড করতে হবে, বাড়ি ফিরতে হবে, অনেক ব্যাপার আছে। ঠিক আছে, তো এখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখান থেকে ঘোরা কমপ্লিট, এবারে আমরা বেরিয়ে যাব। পাহাড়টা দেখো, সেই লাগছে। রাইড করার পরে আমাদের সব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ খাওয়া হয়নি। সেই যখন বেরিয়েছিলাম ওখান থেকে কেক খাওয়া হয়েছিল এক জায়গায় দাঁড়িয়ে। তো এবারে হচ্ছে যে আমাদের হোটেল একটা হয়েছে, এইদিকে দেখা যাচ্ছে সিং হোটেল। তো এই হোটেলে যাব, ওখানে কী আছে দেখব, মেনু কী আছে এখন জানি না। ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবারে গিয়ে ভেতরে দেখি গিয়ে কি মেনু করেছে। খুব জোর খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছে ভাই, এবার খুব খিদে পেয়েছে, এবার আর একজন না খেয়ে মোবাইল ঘাঁটছে। কি লঙ্কা পেঁয়াজটা দিই, লঙ্কা সব কিছু দিয়ে শুরু করে দাও। এখানে
কিছু বলতে পারছি ভাই, খাবে খাওয়ার সময়- দাঁড়াও দিচ্ছি আমি খাবার কে খাবে এসো বাবা খাও হ্যাঁ করো হ্যাঁ ভাই, তোমরা তো খেতে পারবে না, আমি খেয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে এখান থেকে এবারে বেরোবো। বেরিয়ে গেলাম এখান থেকে। সেই টানাটানি হবে এবারে। এখানে দাঁড় করালাম, কি একটা হয়েছে দেখি, কি একটা পড়ে গেছে। কি হলো? গাড্ডায় পড়ে ব্যাগ ফ্যাগ ছিঁড়ে গেছে? আচ্ছা, আমি বলছি কি। ও আচ্ছা, ঠিক আছে। তোর গাড়ি ফাড়ি পড়েনি তো? গাড়ি ফাড়ি পড়েনি তো? ওইটা পড়ে গেছে? ও ঠিক আছে, আয় আয়। ব্যাগটা পুরো ছিঁড়ে, পুরো একদম ছিঁড়ে গেছে, গাড্ডায় পড়ে পুরো ব্যাগ ছিঁড়ে গেছে। ব্যাগের ভেতরে কী ছিল ওটা? হ্যাঁ রে, ব্যাগে কী ছিল? ও আচ্ছা আচ্ছা, ও গিয়ার অয়েল। কী করবি, ফেলে দে। এইটা সমেত মুড়ে রেখে দে না, এটা সমেত মুড়ে ভেতরে রেখে দে না, তাহলে গিয়ার অয়েলটা পড়বে না। হারলে গেল, হারলে। একটু হলেও ভয় পেয়ে গেছিলাম। তারপরে দেখি না এই অবস্থা রাস্তার। ওই দেখো বড় বড় গাড্ডা। ছখানা হারলে, হারলে। ও ভাই, ও সেরা ছিল, সেরা। সেই লাগে, সেই ভাই, সেই সেই। ওপি ওপি ওপি। এখানে দাঁড়িয়েছিলাম, এখানে একটু চা ফা খাওয়া হয়ে গেল। চলে এসেছি প্রায় 60 কিলোমিটারের মতো যেতে পারলেই বাড়ি। তো এবারে আমরা গাড়ি স্টার্ট করব, করে বাড়ির দিকে যাব। ফিরে এসেছি, দেখতে পাচ্ছে মুখ চোখের হাল খারাপ। সেই সকাল 4টে থেকে গাড়ি কনস্ট্যান্ট চালানো হচ্ছে। একটু ভাত অন্তত খাইনি, ভাত খেলে ঘুম পেয়ে যাবে, সেই জন্য ভাত খাইনি। যাই হোক, শরীরটা খুবই টায়ার্ড। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে একটু কিছু খাবো, খেয়ে দিয়ে সোজা টানা ঘুম দেবো একটা। কালকের আবার সকালবেলায় কাজে যেতে হবে। তো টাটা।
আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, পাশে থাকো, আর দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিই আমার চ্যানেলে। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আর নতুন নতুন ব্লগ আসবে। আর কী আরও কোথাও প্ল্যান আছে, ওইগুলো এখনও ঠিক হয়নি। ওইগুলো হলে অবশ্যই জানতে পেরে যাবে। সেই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিলাম, আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে।